এখন বর্তমান প্রাইস হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে ৬৯,৫০০ টাকা। ওরা একদম ফিটিংস অ্যাঙ্গেল দিয়ে কিন্তু আপনার বিক্রি করতেছে কিন্তু অফিসিয়ালি কিন্তু আপনার হায়ারের শোরুমে কিন্তু এটা কিন্তু আপনার ৬৯,৫০০ টাকা কিন্তু সেল করতেছে। কিন্তু সেই জায়গাটার মধ্যে আমি এই মুহূর্তে এই প্রোডাক্টটা বিক্রি করতেছি ৫৯,০০০ টাকা। ৫৯,০০০ টাকা, ১০,০০০ টাকা কম। এর মধ্যে ফিটিংস অ্যাঙ্গেল ডেলিভারি অল ওভার বাংলাদেশ, ঢাকা না কিন্তু অল বাংলাদেশের মধ্যে ফিটিংস আমি করে দেবো কিন্তু বাড়ি যেখানে একদম বাড়ি যেখানে হোক সেখানে। কেন দিছি কিনা সেটা প্রমাণ পাইছেন কিনা পাইছেন আপনার ভিডিওতে। হ্যাঁ, আপনাকে আমি আরেকটা জিনিস কাস্টমার কাছে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব সবার কাছে, আমি সরি আবারও বলতেছি, প্রোডাক্ট দুজি কোনো রকম দুজি ছয় নয় করে সেক্ষেত্রে কিন্তু আমি নিজে কিন্তু ব্যয় করে চলে আসবো, তখনই বুঝতে পারবেন। আমি যতক্ষণ মধ্যে 100% প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে বিক্রি করব, প্রোডাক্ট আমার দোকানে এসে ফেলা দিতে হবে। কোনো ধরনের সমস্যা হবে, যে কোনো প্রোডাক্ট সেটা হায়ার হোক, ক্যালকুলেটর হোক, গ্রি হোক, আমি যতক্ষণ মধ্যে চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করবো, প্রোডাক্ট যদি কিছু হয় আমার দোকানের সামনে ফালা দিয়ে টাকা ব্যাক নেই। এই শোন ভাই, এই কই যান ভাই? কি করব, মাল নাই, কিছু নাই, কি করব? শোরুম খুলেন পরে আরে পরে শোরুম খুলেন, মাল নাই। কি করতেছেন এটি? আপনি শোরুম বন্ধ করে ভরা দুপুরে বাইরে কাস্টমার ভর্তি, কই যেতেছেন আপনি? হ্যাঁ মুকুট ভাই, যে অবস্থা মানে এখন দোকান বন্ধ করা ছাড়া এখন আমার কোনো উপায় নেই। কি মাল নাই, আপনার কাস্টমার বাইরে ভর্তি, আপনার লোকজন আমার মেসেজ করতেছে আপনি শোরুম 4-5 দিন থেকে বন্ধ, মাল দিতেছেন না, কিছু করতেছেন না, ঘটনা কি? আবার পালাই যেতেছেন আপনি এখন? এছাড়া কোনো উপায় আছে? কেন? আপনার যে পরিমাণ গরম পড়ছে, এরকম 40-42 ডিগ্রি আপনার যে টেম্পারেচার পড়বো আমি কখনো ভাবতেও পাইনি। আর অলমোস্ট আপনার মাধ্যমে যে ভিডিওটা দিছি, সবচেয়ে বড় কথা যে কাস্টমারের যে পরিমাণ চাপ, আমার মাল তো আগে শেষ হয়ে গেছে। এখন আমি মাল দিতে পারবো না, সেদিন আমি দোকান বন্ধ করে আমি বাসায় চলে যাচ্ছি। আশ্চর্য কথা, আপনি মাল দিতে পারবেন? আপনি তো সিন্ডিকেট করতেছেন। আপনার মাল এই জায়গায় আমি দেখতে পাচ্ছি, পিছনে মাল তো এই ঢুকছে, এই মাসে ঢুকছে আপনার। এই যে আপনার 1 তারিখ থেকে মাল ঢুকছে, আপনার মাল ঢুকছে তো 1 তারিখ থেকে। এরপরে কোনো মাল ছিল আমার কাছে? কোনো মালও তো ছিল না। আমি দোকান বন্ধ করে আমার বাসায় এপ্রিলের অফার দিলেন, পুরো এপ্রিল মাসে এই কাজ এটা ঠিক হলো? এপ্রিল মাসের যে অফারটা দিয়েছিলাম কাস্টমারদেরকে সবার কাছে, আমি প্রথমে চাচ্ছি ক্ষমা। কেন প্রথমে ক্ষমা চাচ্ছি? কেন আমার যে ভুলটা হয়েছে, আর সবচেয়ে বড় করে এই ক্ষমার কোনো আপনার শেষ নাই। পুরো আমি সবার কাছে সরি এই একটা জিনিসের জন্য। কেন আমি প্রথমে কিন্তু শুরু থেকে বলছি কি এপ্রিল মাস পর্যন্ত আমি আপনাদেরকে এই প্রাইসে প্রোডাক্ট দেব, কিন্তু আমি প্রতিটা কাস্টমারকে কিন্তু বলছি আপনার সামনে কিন্তু রোজা, আপনার এসির দাম কিন্তু বাড়বে, এসি ক্রাইসিস হতে পারে, এবছর সব কোম্পানি এসি এলসি করতে পারেনি। আপনার আগে ভাগে কিন্তু এসি গুলো কিনে কিন্তু আমি আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু আমি অলরেডি কিন্তু নিউজ দিয়ে ফেলছিলাম, কিন্তু কাস্টমার কিন্তু হয়তো তখন জিনিসটা বুঝতে পারেনি। কাস্টমার এমন সময় চাপটা দিয়েছে, অলমোস্ট তখন আমার যে প্যাকেজের প্রোডাক্ট ছিল, প্রোডাক্ট অলমোস্ট শেষ হয়ে গেছে আমার তখন। তারপরে কাস্টমার এসে আমাকে এমন চাপতেছে প্রোডাক্ট দেওয়ার জন্য, লাস্ট আমি দোকান বন্ধ করে আমি বাসায় চলে গেছি। 5 দিন আমি দোকান বন্ধ রাখছি। মাল ছিল না আপনার কাছে? মাল ঘটনা হচ্ছে কি, আমি যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করি, এই ব্র্যান্ডের গুলো এমন তো নন ব্র্যান্ডের বাজারে আবি জাবি যত রকম ব্র্যান্ড আছে, সব ব্র্যান্ডের প্রোডাক্ট তো ছিল, কিন্তু সবাই তো দোকান খুলে রাখছে, সবাই তো মাল বিক্রি করছে, কিন্তু আমি একমাত্র পারলাম না। কেন? আমার নীতির থেকে আমি সত্য পারলাম না। কেন? সবচেয়ে বড় কথা হচ্ছে একটা কাস্টমারকে ভালো প্রোডাক্ট হ্যান্ড ওভার করা, ভালো একটা সার্ভিস দেওয়া, এটাই ছিল আমার হচ্ছে প্রথম মেন উদ্দেশ্য। আর আজকে আমার 20 বছর ব্যবসার মধ্যে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে এটা, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে কি মানুষকে ভালো জিনিসটা দিয়েছি দিকে কিন্তু মানুষ কিন্তু আমার কাছে আবার দ্বিতীয়বার কিন্তু প্রোডাক্ট কিনতে আসছে কিন্তু না। কিন্তু এইভাবে ভাই বাইরে একটা ছেলে কান্না করতেছিল দেখলাম সেদিন। সে না, পোলাটা আসলে কি জানে, পোলাটা তো টোটালি একদম এক্সাইটেড হয়ে গেছে। পোলাটা ধরে আমার কেঁদে দিয়েছে, আঙ্কেল আপনার দোকান বন্ধ কেন? আমি কি করতাম আঙ্কেল বলো, এখানে মাল নাই, আমার করার কিছু নেই, আমার দেওয়ার। আপনি বেশি দাম দিয়ে মাল বেচছেন না, বেশি দাম দিয়ে আমি মাল। সবচেয়ে বড় কথা কি মুকুট ভাই, আমি যখন এপ্রিল মাসে যে অফারটা দিয়েছিলাম আপনার, সেই অফারের মধ্যে যতক্ষণ মধ্যে আমার মাল ছিল ততক্ষণ মধ্যে আমি মালটা দিয়েছি, কিন্তু যখন রোজার যখন 20-25টাতে যখন চলে গেছে কিন্তু তখন কিন্তু আমার কাছে কোনো মালের ছিল না। টোটালি আমি দোকানে ক্লোজ করে দিছি। লাস্টে পরবর্তীতে কোম্পানির থেকে যখন মাল ঢুকছে, কোম্পানি যে রেটে মাল দিছে আমাকে, যে হাই রেটে মাল দিছে, সেই রেটের মধ্যে আমি কিন্তু তারপরে কিন্তু আবার কাস্টমারকে, আমার ভিডিওতে কাস্টমার দেখছে, কাস্টমারের যে প্রোডাক্টগুলো নিয়েছে অলওভার সবার চেয়ে কিন্তু তারপরে কিন্তু আমি প্রোডাক্টের দাম কিন্তু কম রাখছি। আমাকে রিকোয়েস্ট করছে, আমি এমনও কি কিনা দামও প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, কিন্তু কমিটমেন্ট রক্ষা করার জন্য আমি কিনা দামও প্রোডাক্ট সেল করে দিয়েছি। যাক, তারপরে প্রোডাক্ট নিয়ে যাক, আমি কিন্তু প্রোডাক্ট ওভাবে কিন্তু আটকে রাখিনি। হ্যাঁ, এখন মেন কথা হচ্ছে মুকুট ভাই, সামনে হচ্ছে কোরবানি মাস, কারণ সামনে কিন্তু গরম পড়তে পারে কিন্তু আপনার এই, সেজন্য এখন মোটামুটি যে মালগুলো আমি এখন ঢুকাইছি অন্তপক্ষে কাস্টমারকে দেওয়ার জন্য, যে কাস্টমারগুলোকে আমি প্রথমে এপ্রিল মাসে আমি হ্যাপি করতে পারিনি, সেজন্য কিন্তু এখন আপনি আমাকে মাঝখানে কিন্তু ফোন দিয়েছিলেন, কিন্তু ফোন একটা ভিডিও করেন, একটা ভিডিও
ভিডিও করে মালের জন্য। আমি আপনাকে ফোনে কি বলছি, মুকুট ভাই আমার কাছে কোনো মাল নাই, আমি এখন কোনো ভিডিও দিতে পারবো না। কিন্তু বাজারে কিন্তু অন্য নন ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল চলে, কিন্তু চাইনিজ ব্র্যান্ডগুলো চলে, কিন্তু আমি কিন্তু সেগুলো নিয়ে কিন্তু ভিডিও করতে যাইনি। আপনি আমাকে কিন্তু 3-4 বার ফোন দিয়েছেন, আমি মুকুট ভাই আমি মাল ঢুকুক তারপর আমি আপনাকে নিউজটা দেবো না। এখন যে পরিমাণ মালটা আমি এখন আনছি অন্তপক্ষে কাস্টমারকে দেওয়ার মতন, তারপরেও সবচেয়ে বড় কথা সামনে বাজেট প্লাস হচ্ছে কোরবানি ঈদ, ভালো একটা গরম পড়তে পারে। তো এখন আমি যখন যে ভিডিওটা বলতেছি কাস্টমারকে আমি একদম রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা পারলে এখন থেকে আমার ভিডিওটা দেখার পর থেকে মাল কেনা শুরু করবেন। আর আমার প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত স্টকে আছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাকে হারাম টাকা যেমন না খাবে, আল্লাহকে আমি সবসময় একটা জিনিসই প্রার্থনা করি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে যেমন হারাম পয়সা যেমন না খাবে, আমি যেটুকু আমার প্রয়োজন ততটুকু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাস্টমার এবার যেভাবে আমার কাছে আপনার কোরবানি গরুর বাজারে এরকম কাস্টমার ছিল না, এত ভিড় ছিল আনবিলিভেবল, মানে এটা বলার বাইরে ছিল। আপনাকে আমি তো আপনাকে সবকিছু দেখাবো, আপনাকে দেখবো ইনশাআল্লাহ সবকিছু দেখাবো। তার আগে একটু নতুন প্রাইসগুলো জানান। প্রাইস যেহেতু বলতেছেন বাড়ছে কি হইছে না হইছে একটু প্রাইসগুলো সম্পর্কে আইডিয়া দেন। এখন প্রাইসটা অলমোস্ট যে পরিমাণ প্রাইসটা বাড়ছে, তারপর সামনে যে বাজেটে যে প্রাইসটা যে বাড়ার চিন্তা ভাবনা যে করতেছে, বুঝতে পারছেন। তারপরে যাক আমি ওই চিন্তা করতেছি না, কারণ আমি অলমোস্ট এপ্রিল মাসে কিন্তু অনেক কাস্টমারকে আমি হ্যাপি করতে পারিনি, ঠিক আছে। তারপরে আমি যেটুকু মাল আমি আনছি আমি চেষ্টা করবো, আপনার সামনে হচ্ছে ঈদের মাস, মে মাসের হচ্ছে লাস্টটা হচ্ছে ঈদ, তাই না। এটা এপ্রিল মে জুন মাসের লাস্টে কিন্তু ঈদ, 29 তারিখ কিন্তু ঈদ। তো জুন মাসটার মধ্যে কিন্তু প্রচুর গরম পড়বে। অলমোস্ট কিন্তু এখন যে প্রাইসটা আমি দিচ্ছি তারপরেও এর মধ্যে কিন্তু রিজনেবল কিন্তু এই প্রাইসটা নিয়ে আসছে, কিন্তু সারা বাংলাদেশে এর চেয়ে কম কেউ দিবে না আশা করি। আল্লাহর রহমতে আমি চেষ্টা তো 100% চেষ্টা করছি, আপনার 100% চেষ্টা করছি। এর মধ্যে মানুষ আমি ভুল টুটি হইতে পারে, আমি একটা জিনিস স্বীকার করছি, প্রথমে এপ্রিল মাসে আমি পুরো মাসটা প্রোডাক্ট দিতে পারিনি, এর জন্য সবার কাছে আমি সরি। কেন সরি, আমার কোম্পানি যে প্রোডাক্টটা দিয়েছে আমার একটা বাজেট ছিল, কোম্পানির প্রোডাক্ট, তো কোম্পানির প্রোডাক্ট, আমি তো মাল কোনো আমার কোনো ফ্যাক্টরি নেই, আমার কিছু, আমি কোম্পানি আমাকে প্রোডাক্ট দেয়, সেখান থেকে প্রোডাক্ট আমি সেল করি। হ্যাঁ, আমি এপ্রিল মাসে এতগুলো পিস প্রোডাক্ট সেল করব, সে আমার একটা বাজেট থাকে, প্রতি বছরের বাজেট থাকে, কিন্তু সেই বাজেটটা অলমোস্ট আপনার 10 দিনে আমাকে শেষ করে দিয়েছে। তার মানে আমি আর 20 দিন এত চাহিদা ছিল, তো তার মানে কি আমি 20 দিন পুরো লসের মধ্যে ছিলাম না। এই 20 দিন কাস্টমারকে আমি কি দিতে পারিনি, কিন্তু অলমোস্ট সেই জন্য আমি টোটালি শোরুম আমি ক্লোজ করে দিয়েছি। কিন্তু অনেকে কিন্তু শোরুম খুলে রাখছে, বিভিন্ন সিন্ডিকেট করে প্রোডাক্ট সেল করছে, দাম বাড়ায় বিক্রি করছে, আমি কিন্তু করতে পারিনি। হ্যাঁ, আমি লাস্টে যে প্রোডাক্টগুলো ঢুকে গেছি, কিন্তু যে প্রাইসটা ছিল যতটুকু পারছি আমি ততটুকু কিন্তু আপনি কাস্টমারকে আমি দেওয়ার চেষ্টা করছি। আপনার এখন মেন কথা হচ্ছে যে প্রোডাক্টগুলো এখন বর্তমানে আপনার প্রাইস যেটা হায়ারের, যে আপনাকে যে মেন তো হায়ারটা তো আপনার দেখতে পারতেছেন, যে হায়ারের যে ইনভার্টারটা, বুঝতে পারছেন। আর এই বছর যেহেতু শুরু থেকে আমি ইনভার্টারের কথাটা বলে আসছি, কিন্তু ইনভার্টারের প্রতি যথেষ্ট প্রচুর চাহিদা ছিল, আবার বাড়বে বিদ্যুৎ বিল। তো এখন যে ইনভার্টার এই প্রোডাক্টটা এখন বর্তমানে যে ইনভার্টার এনার্জি কোড, কিন্তু এটা কিন্তু আপনার এটা কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু 65% বিদ্যুৎ সেভ, 99% তো সবই তো জানে কাস্টমারে, সবকিছু ওভারঅল সবকিছু জানে, এটা কিন্তু লেটেস্ট মডেল একদম পুরা। তো এই প্রোডাক্টটা এখন বর্তমান প্রাইস হচ্ছে, শোরুম প্রাইস হচ্ছে 69,500 টাকা, ওরা একদম ফিটিংস অ্যাঙ্গেল দিয়ে কিন্তু আপনার বিক্রি করতেছে, কিন্তু অফিশিয়ালি কিন্তু আপনার হায়ারের শোরুমে কিন্তু এটা কিন্তু আপনার 69,500 টাকা কিন্তু সেল করতেছে। কিন্তু সেই জায়গাটার মধ্যে আমি এই মুহূর্তে এই প্রোডাক্টটা বিক্রি করতেছি 59,000 টাকা, 59,000 টাকা, 10,000 টাকা কম। এর মধ্যে ফিটিংস অ্যাঙ্গেল ডেলিভারি অল ওভার বাংলাদেশ। আর একটা কথা মুকুট ভাই আপনাকে আমি বলে দিই, আমার ভিডিওর মধ্যে যা বলেছি অল ওভার বাংলাদেশ ফিটিংস খুব দিতে পারছে, ফিটিংস পুরো বাংলাদেশে। সবাই কিন্তু ঢাকার থেকে প্রোডাক্ট কিনে নিয়ে গেছে, এলাকার টেকনিশিয়ান দিয়ে ফিটিং করাইছে, তো বাইরের টেকনিশিয়ান দিয়ে ফিটিং করেছে, একটা ফিটিং চার্জ নিয়েছে 4,000, 5,000, 6,000 টাকা ফিটিং চার্জ নিয়েছে। আর সেই জায়গার মধ্যে আমি অল ওভার বাংলাদেশের মধ্যে ফিটিংস করে দিয়েছি, কিন্তু এই চাপের মধ্যেও কিন্তু আমি কিন্তু করে দিয়েছি। একটা ফিটিং চার্জ নিয়েছে 8,000 টাকা। কি বলেন, ফিটিং চার্জ 8,000 টাকা ইনভার্টার? আমি অবাক হয়ে গেছে। হ্যাঁ, তাহলে একটা এসি যদি আপনি 60,000 টাকা দিয়ে কিনে 8,000 টাকা ফিটিং চার্জ দিতে হয়েছে, 7,000 টাকা ফিটিং চার্জ দিতে হয়েছে, তাহলে আপনি চিন্তা করেন কোন পর্যায়ে চলে গেছিল। কিন্তু তারপরে কিন্তু আমি কাস্টমারকে হয়রানির মধ্যে কিন্তু ফালাই না, কিন্তু তারপরে কিন্তু আপনি এই প্রোডাক্টটা কিন্তু অলমোস্ট কিন্তু 59,000 টাকার মধ্যে আপনার ফিটিংস অ্যাঙ্গেল ডেলিভারি, আর যদি ওগুলো বাদ দেন এসির দাম পড়ে যাচ্ছে 55 থেকে 56,000 টাকা। ওগুলো যদি ইনক্লুডিং বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এসির দাম পড়ে যাচ্ছে 55 থেকে 56,000 টাকা। তো এখন বর্তমান আমি যে কথাগুলো বলতেছি আপনাদেরকে সব কাস্টমারকে আমি অনুরোধ করে বলতেছি, ইউটিউবে সবাই ভিডিও দেয়। আর সবচেয়ে বড় কথা একটা জিনিস, এখানে অফিসিয়াল প্রোডাক্ট সবাই অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করে, কেউ আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করে না, সেটাও ঠিক আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি, কোম্পানির মেন মাদার ডিলার যে, তার থেকে প্রোডাক্ট কিনলে একটা সুবিধা কি, যে কোনো ধরনের সমস্যা হওয়ার পরে কোম্পানিতে ফোন দিলে একটা জব নাম্বার দেয়, জব নাম্বার
নাম্বারটা আমাকে দিতে বলে, তাতে ইনস্ট্যান্ট কোম্পানি কিন্তু সার্ভিসটা কিন্তু দ্রুত, যেখানে যদি আপনার যদি 12 ঘন্টা লাগে সেখানে আমি 6 ঘন্টায় করে দিতে পারবো, কারণ আমি যেহেতু কোম্পানির মেন ডিলারশিপ। জিনিসগুলো সাধারণ ডিলাররা করতে পারে না। তো এই জিনিসগুলো সেটা বলে গ্রি বলেন, সেটা বলে হায়ার বলেন, সেটা বলে ক্যালভিনের বলেন, সেটা জেনারেল বলেন, যে কোনো ব্র্যান্ড কেন আমি এই জিনিসটা করার কিন্তু চেষ্টা করি কিন্তু কাস্টমারের জন্য। ঠিক আছে, হায়ারে 10,000 টাকা অফার পাচ্ছেন, তাও কি আপনার ডেলিভারি ফিটিংস অ্যাঙ্গেল সবকিছু মিলে 60,000 টাকা কিন্তু, অনলি ফর 59,000 টাকা কিন্তু 1.5 টনটা। আবার 2 টন আছে, 2 টনটা যদি নেন রাখা যাবে হচ্ছে 70,000 টাকা কিন্তু ইনভার্টার কিন্তু সেম কোয়ালিটি ফিটিংস অ্যাঙ্গেল ডেলিভারি দিয়ে 70,000 টাকা রাখবো হচ্ছে 2 টনটা কিন্তু। আবার সেম কিন্তু 1 টনটা আছে ইনভার্টারটা রাখবো হচ্ছে 47,000 টাকা কিন্তু আপনার 47,000 টাকা কিন্তু ফিটিংস অ্যাঙ্গেল ডেলিভারি সবকিছু মিলে 47,000। কাস্টমারকে এখনো বলতেছি, এখনো যে সুযোগটা দিচ্ছি আল্লাহর রহমতে, এই সুযোগ দিয়ে এখনো যদি কাজে না লাগায় 5,000 টাকা 10,000 টাকা বেশি দিয়ে কিনবে, তখন চাপে পড়বো, তখন ঠিকই নিয়ে যাবে কিন্তু। আমি 1 মাস রাখার চেষ্টা করতেছি, কিন্তু আমার যতক্ষণ মধ্যে স্টক থাকবে আল্লাহ আমাকে হারাম টাকা না খাবো, শোরুমে একটা এসি থাকলো আমি দিয়ে দেব। আমার এই প্রাইজে এখন যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজের মাল যদি আমার থাকে 1 পিস প্রোডাক্ট থাকলে তো আমি কাস্টমারকে হ্যান্ড ওভার করবো। আল্লাহ যখন আমাকে ওই হারাম টাকা যেমন না খাবাই, এই জিনিসটা আমি সবচেয়ে বড় একটা জিনিস করি। আপনারা পার্সেন্টেজের পাল্লায় পড়বেন না। হ্যাঁ, এটা হচ্ছে পার্সেন্টেজটা হচ্ছে কি সম্পূর্ণ একটা হচ্ছে ধোঁকাবাজি জিনিস। আমি এই প্রোডাক্টটার দাম রেখেছি আপনার দেখা গেল 75,000 টাকা, আমি এখন আপনাকে 20% ডিসকাউন্ট দিয়েছি। 20% ডিসকাউন্ট 25% ডিসকাউন্ট দিলে অলমোস্ট এই প্রোডাক্টের দাম পড়ে চলে যাচ্ছে 63-64,000 টাকা। তো পার্সেন্টেজ যারা দেয় সেটা হচ্ছে ধোঁকাবি। আপনি টোটাল কাস্টমারকে আগে মেইন প্রশ্ন করতে হবে, আপনি প্রোডাক্টটা আমাকে কত দিয়ে দিচ্ছেন, মানে টোটাল প্রোডাক্টটা আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছানো অ্যাঙ্গেল ফিটিংস প্রোডাক্ট সহকারে টোটাল কত টাকা দিলে আপনি আমাকে প্রোডাক্টটা দিচ্ছেন, সেটা হচ্ছে সবচেয়ে আপনি একটা তখন জিনিসটা আপনার ভিতরে একটা অ্যাকুরেট প্রাইস পাচ্ছেন। কেউ যদি বলে আমি 59,000 টাকা বলছি, কেউ যদি বলে আপনাকে এটা 55,000 টাকা দেয় 57, তাহলে মনে করতে হবে কি আমার চেয়ে রেট কম আছে, আর আমি 59 এটা জিনিসটা কিন্তু সহজ, কিন্তু জানে নিতে হবে। অনেকে অনলাইনে আমাকে এসে দেখায় দাদা ওইটা অমুক জায়গা আমি এত টাকা রেট, আমি ওনাকে ফোন দেন তো দেখি উনি কি দিচ্ছে, আপনাকে কি দিচ্ছে সে জিনিসগুলো আগে দেখতে। তো অনেকে কিন্তু ভেঙে কিন্তু জিনিসটা বলে না, কিন্তু আমি এই জিনিসটা আমি যেহেতু 59,000 টাকা বলতেছি, আপনি অন্য যদি কোনো যে ইউটিউবার কোনো যদি আপনার ব্লগও যদি আপনি দেখতে চান, টোটাল আগে জিনিসটা দেখতে হবে কি আপনি টোটাল কমপ্লিট প্যাকেজটা আপনাকে কত দিন। যদি আমার থেকে যদি 1,000 টাকা 2,000 টাকা কম হয় অবশ্যই কাস্টমার এখানে যাবে, এটা তো নিঃসন্দেহে, তাহলে তো আমি তো ধোঁকাবাজি করতেছি। আর আমার প্রাইস যদি কম হয় তাহলে আমার থেকে নেবে, কিন্তু কাস্টমারকে আমি একটা জিনিস অনুরোধ করতেছি, কিন্তু টোটাল প্যাকেজটা যেমন জানে মতো আপনি আপনার ফিটিংস অ্যাঙ্গেল ডেলিভারি প্লাস আমাকে রিমোট চাপ দিয়ে এসির বাতাসটা আপনি চালা দেখাই দিবেন। এতে আপনি কয়টা আমি কোনো প্যারাশানি নেবো না, প্যারা নেবো টেনশন নেবো আমি, টাকা দেবো টাকা দিবেন আপনি আমাকে, টেনশন নেবো আমি, ঠিক আছে। আপনাকে কত টাকা দিয়ে দিতে পারে, এগুলো হচ্ছে কিন্তু হায়ারের ক্ষেত্রে কিন্তু গেল। ইনভার্টারের ক্ষেত্রে নন ইনভার্টারের ক্ষেত্রে দেখতে পারেন, নন ইনভার্টার এই যে এখানে যে হায়ারের টার্বোকুল আছে আপনার 2 টনের টার্বোকুল আছে, 2 টনের টার্বোকুল যদি নেন এটা রাখা যাবে হচ্ছে আপনার 62,000 টাকা। সেম ক্যাটাগরি ফিটিংস অ্যাঙ্গেল ডেলিভারি কিন্তু, বুঝতে পারছেন। এটা অল ওভার বাংলাদেশ, ঢাকা না কিন্তু অল বাংলাদেশের মধ্যে ফিটিংস আমি করে দেবো, কিন্তু বাড়ি যেখানে একদম বাড়ি যেখানে হোক সেখানে কেন দিছি কিনা সেটা প্রমাণ পাইছেন কিনা না পাইছেন আপনার ভিডিওতে। হ্যাঁ, আপনাকে আমি আরেকটা জিনিস কাস্টমার কাছে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, সবার কাছে আমি সরি আবারও বলতেছি, কেন ওই সময় যে ফিটিংস গুলো হয়েছে যে চাপের মধ্যে, কেন সব সময় আমাদের যে একটা টেকনিশিয়ান থাকে 10 সেট টেকনিশিয়ান আমার কাছে আছে। এখন এই 10টা গ্রুপের প্রতিদিন পার ডে এসি সেল হতে প্রায় 80 থেকে 90টা। এখন অনেকে বলতেছে কি আমাকে ইনস্ট্যান্ট এসিটা লাগাই দিতে হবে, এখন করে দেবো। আমরা কাস্টমারকে বলেছি একদিন পর লাগ না, আমার এখনই গরম পড়তেছে এখন লাগ। অনেক সময় টেকনিশিয়ান গ্যাসে লাগাইতে দেখা গেল বাইরের টেকনিশিয়ান দিয়ে আমাদের লাগাইতে হয়েছে, অনেক সময় বাইরের থেকে টেকনিশিয়ান আমাদের লাগছে, ওইখানে কিছু ভুল বান্টু হতে পারে কিন্তু ফিটিং এর মধ্যে, হয়তো বা কিছু উল্টা পাল্টা হয়তো ফিটিং এর মধ্যে ফিনিশিংটা ভালো হয়নি, সেটার জন্য কোনো কাস্টমার দিয়ে মন খারাপ করে থাকে, কোনো কিছু কমান করে থাকে, আমাকে সরাসরি আমার মেমোতে যে নাম্বারটা আছে ওইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে জানাতে বলবেন। আমি প্রয়োজন হলে যখন ওয়েদারটা যখন ভালো থাকে, যখন আপনার যখন রিলিভিটি থাকে, তখন প্রয়োজন এটা সমাধান আমি করে দেবো। কিন্তু এমন কোনো কাজ আমার দ্বারা সম্ভব না যে আমি উল্টাপাল্টা কাজ আমার টেকনিশিয়ান দিয়ে আমি করে, হ্যাঁ তখন কিন্তু আমার বাধ্যতামূলক চাপে পড়ে বাইরের থেকে টেকনিশিয়ান নিতে। আর অলমোস্ট আমার টেকনিশিয়ান যারা ছিল এখানকার আমার যে সবসময় যারা কাজ করে তাদেরকে সবসময় বলছি কাজের যেমন ফিনিশিং যেমন কোনো সময় যেমন উল্টাপাল্টা যেমন না হয় মতো। মুকুট ভাই এই জিনিসটা কিন্তু আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, আর সবচেয়ে ওই সময় চাপের কারণে কিন্তু আমি বাইরের থেকে টেকনিশিয়ান নিতে হয়েছে। হয়তো 2-1টা কাজ এদিক সেদিক হতে পারে, সে কিছু কাস্টমার সে জিনিসটা ভুল বুঝতেও পারে, হয়তো আবার আপনার কমন বেস লিখতেও পারে, আমি দেখিনি লিখতেও পারে। তো আমি একটা এজ এ কাস্টমার, আমি মনে এখন দোকানদার না,
আমি আগে কাস্টমার হয়ে আমি চাবো 100% আগে সার্ভিসটা। তো আমি যদি ভালো যদি না পাই তো সেই জায়গার মধ্যে আমি আপনার থেকে প্রোডাক্ট না তো আমার তো সংকোচ বোধ করবো। কোনো ভুল যদি হয়ে থাকে আমাকে মোবাইলে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমি চেষ্টা করবো 100% আপনাকে আমি জিনিসটা সার্ভিসে যেমন দিতে পারি মতন। কারণ আপনারা খুশি না থাকলে আমার এই প্রতিষ্ঠান দিয়ে কোনো দরকার নাই, আপনারা খুশি থাকলে আমার প্রতিষ্ঠান। আপনি প্রোডাক্টটা দেখেন কিন্তু মুকুট ভাই, এটা কিন্তু 62,000 টাকা হচ্ছে 2 টনটা, আর 1.5 টনটা রাখা যাবে হচ্ছে 48,000 টাকা কিন্তু। 1.5 টনটা 48,000, আর 1 টনটা রাখা যাবে হচ্ছে আপনার 37,500 টাকা। 37,500 টাকা রাখা যাবে হচ্ছে আপনার 1 টন হচ্ছে টার্বো কোলটা আপনার। এটা আপনি সব সময় যেটা ভালো সেটাকেই ভালো বলছেন এবং সেটাই বেচার চেষ্টা করেন। অবশ্যই অবশ্যই দেখেন, এটা হায়ার তো দেখালেন না, দেখেন এর সাথে আর কি আছে? যেমন গ্রি কিন্তু যথেষ্ট ভালো, গ্রি ভালো, গ্রিতে অফার লাগবে। গিরির অফার, হ্যাঁ গিরির অফার দেবো, হ্যাঁ গিরির অফার দেবো, কারণ আমি আপনাকে ওই সময় গিরির অফার দিতে পারিনি, গিরিরও আপনাকে অফার দিচ্ছি। গিরি এই যে ইনভার্টার একদম সবচেয়ে আপনার যে লেটেস্ট মডেল, যেটা মডেলটা এটা অলমোস্ট একদম ফিটিংস অ্যাঙ্গেল সব কিছু দিয়ে 70,000 টাকা রাখবো। এটা কিন্তু শোরুম প্রাইস কিন্তু আপনার 78,900 টাকা। কোড প্লাজমা প্লাস একদম লেটেস্ট মডেল যেটা এই যে আপনার গিরিটা, এটা কিন্তু সেম কিন্তু আপনাকে 70,000 টাকার মধ্যে ফিটিংস অ্যাঙ্গেল ডেলিভারি সহকারে কিন্তু 1.5 টন অল ওভার বাংলাদেশ কিন্তু। আর 2 টনটা রাখা হচ্ছে আপনার 80,000 টাকা ইনভার্টারটা, আর 1 টনটা রাখা যাবে হচ্ছে আপনার 52,000 টাকা কিন্তু। আপনাকে গিরি কিন্তু আমি গতবার কিন্তু অফার দিতে পারিনি, কিন্তু আমি কিন্তু গিরিটা কিন্তু এখন অফার দিচ্ছি। কিন্তু নরমালি বিক্রি করে কত বাজারে? নরমালের 1.5 টনটা হচ্ছে 78,900 টাকা কিন্তু আপনার, আর 2 টনটা হচ্ছে 8-9,000 টাকা, 8-9-10,000 টাকা আপনার সেভ হচ্ছে আপনার। তো সেখানে আপনি 70,000 এ পাচ্ছেন হচ্ছে গিরি পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। আর 2 টনটা পাচ্ছেন 80,000 টাকা, আর 1 টনটা পাচ্ছেন আপনি 52,000 টাকা। আবার 1.5 টন নন ইনভার্টারও আছে আপনার, আবার 2 টন নন ইনভার্টারও আছে, 1 টন নন ইনভার্টারও আছে, 1.5 টন 2 নন ইনভার্টার 2 রাখা যাবে হচ্ছে আপনার 58,500 টাকা। 1.5 টন নন ইনভার্টার, 1.5 টন নন ইনভার্টারটা, আর 2 টনটা 2 দিনে রাখা যাবে হচ্ছে আপনার 69,500 টাকা। 1 টন 2 দিনে রাখা যাবে হচ্ছে আপনার 45,000 টাকা আপনার। আর সবচেয়ে বড় কথা হায়ারের যে কথাটা বলে আসছেন, হায়ার তো অলমোস্ট 65% এনার্জি সেভ। তো প্রোডাক্ট সম্বন্ধে আমি তো হায়ার যখন অতি ফার্স্ট শুরুতেই যখন আসছে তখন থেকে নিয়ে কিন্তু হায়ার নিয়ে কিন্তু বাংলাদেশে কেউ ব্যস্ত না, তখন কেউ ব্যস্ত না, একমাত্র সপ্তর্ষি ইলেকট্রনিক্স কিন্তু আপনার হায়ার ব্যস্ত। আর এই হায়ারটার জন্য এখন কাস্টমার কিন্তু পাগলের মতন খুঁজতেছে কিন্তু। যখন যেটা ভালো সেটা নিয়ে আমি করি। হ্যাঁ হায়ার যতক্ষণ মধ্যে ভালো থাকবো ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমি আপনার হায়ারের পক্ষে থেকে কাজ করবে। কিন্তু কোনো কোম্পানি যদি প্রোডাক্ট দুজি কোনো রকম দুজি 6-9 করে সেক্ষেত্রে কিন্তু আমি নিজে কিন্তু ব্যয় করে চলে আসবে, তখনই বুঝতে পারবেন। আমি যতক্ষণ মধ্যে 100% প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, প্রোডাক্ট আমার দোকানে এসে ফেলা দিতে হবে। কোনো ধরনের সমস্যা হবে, যে কোনো প্রোডাক্ট সেটা হায়ার হোক, ক্যালভিনেটর হোক, গ্রি হোক, আমি যতক্ষণ মধ্যে চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করবো, এই প্রোডাক্ট যদি কিছু হয় আমার দোকানের সামনে ফালা দিয়ে টাকা ব্যাক নিতে বলবে। এটা হচ্ছে মেন কথা। আমি যেদিনকে বলবো না এই প্রোডাক্টটা ভালো না, সেদিনকে সে প্রোডাক্ট আমি বিক্রি করবো না, সেটার সম্বন্ধে আমি কথা বলবো। আর ক্যালভিনেটর কথা, ক্যালভিনেটর অলমোস্ট কিন্তু স্টক কিন্তু শেষ কিন্তু মুকুট ভাই, স্টক কিন্তু শেষ। অফার দিবেন না? অফার দেবো আপনাকে, আমি অফার দেবো মাল নাই না, অফার দেবো। সেটার অলমোস্ট আপনার কালকেও মিটিং হয়েছে আমাদের। এই মালটা ক্যালভিনেটর মালটা পাবেন হচ্ছে কি আপনার 7 থেকে 8 তারিখ থেকে মালটা ডেলিভারি পাবেন, 5-6 দিন পরে, 5-6 দিন পর থেকে মাল ডেলিভারি পাবেন। আর এগুলো যেমন হায়ার বলেন, গ্রি বলেন, এগুলো কিন্তু আপনি 1 তারিখ থেকে মাল আপনারা সবাই নিতে পারবেন। আর ক্যালভিনেটরটা পাবেন হচ্ছে 6 থেকে 7 তারিখ, অলমোস্ট চিটাগাং পোর্টে মাল ঢুকে গেছে। মালটা ঢুকলে কিন্তু আমাদের কাছে চলে আসবে। এটা 1.5 টনের প্রাইস রাখবো হচ্ছে আমি, এটা 1.5 টনের ইনভার্টার যেটা প্রিমিয়াম সিরিজের ইনভার্টার যেটা রাখবো হচ্ছে আপনার থেকে 63,000 টাকা, 63,000 টাকা, যেটা ওয়াইফাই সিস্টেম, যেটা ওয়াইফাই সিস্টেম যেটা, ঠিক আছে, স্মার্ট যেটা 63,000 টাকা রাখবো, ঠিক আছে। আর ওয়াইফাই ছাড়া যেটা সেটাও কিন্তু আপনার সামনে ডিসপ্লেতে আছে, দেখতে পারেন আপনার। একটু করে ভিডিওটা দেখুন, এখানে দেখেন ওই যে ওইটা, এটা ওয়াইফাই ছাড়া, এটা ওয়াইফাই ছাড়া, এই শুধু ইনভার্টার। এটা রাখবো হচ্ছে আপনার 58,500 টাকা কিন্তু, 58,500। আবার 1 টনের ইনভার্টার ওয়াইফাই সিস্টেমটা রাখবো হচ্ছে আপনার 47,000 টাকা কিন্তু। আবার 1 টন কিন্তু সেম ওয়াইফাই ছাড়া রাখবো হচ্ছে, এটা রাখবো হচ্ছে 45,000 টাকা কিন্তু আপনার ক্যালভিনেটর। তো ক্যালভিনেটরে কিন্তু মাল কিন্তু অলমোস্ট কিন্তু শেষ কিন্তু। তো এই যে ভিডিওটা যে গতবার যে দিলাম, আপনারা তো বললেন ক্যালভিনেটরটা কেমন হবে, কি এরকম প্রোডাক্ট কি আসে বিষয়ে সুমন ভাই আপনি দিচ্ছেন। আমি তো প্রোডাক্ট অলমোস্ট কাস্টমারকে দেওয়ার আগে আমি রিচার্জ, তারপর প্রোডাক্ট আমি কাস্টমারকে দিই। বিশেষ নয় এই যে দেখেন, হ্যাঁ কেন আমি যে কোনো প্রোডাক্ট আগে আমি রিচার্জ করার পর কাস্টমারের হাতে আমি প্রোডাক্টটা কিন্তু হ্যান্ড ওভার করি। এখন আমি যে কথাগুলো বলতেছি সবচেয়ে মুকুট ভাই আপনি একটা জিনিস আগে দেখেন, আমি হায়ারের যে এখন
এখন বর্তমান যে প্রাইসটা দিয়ে গিরির প্রাইসটা যেটা দিয়েছি অলমোস্ট 1 তারিখ থেকে আমি মনে করবো সবাই এসে প্রোডাক্টগুলো কিনা শুরু করেন, কেন সামনে কিন্তু প্রচুর গরম পড়বে, গরমের তাপমাত্রা কিন্তু আরো বাড়বে। আর অলমোস্ট কিন্তু অনেকগুলো কোম্পানির প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে কিন্তু এলসি করতে পারেনি, কিন্তু অলমোস্ট তখন কিন্তু দামটা পেত। এখন আমার কাছে আল্লাহ রহমত যে স্টক গুলো আছে, আমি যতটুকু স্টকে আছে ততটুকু আমি দেওয়ার চেষ্টা করবো তোমাকে। এসে আপনার গিরি বলেন, এয়ার বলেন, ক্যালমিটার বলেন, আর জেনারেলেরও মাঝখানে আপনাকে একটা অফার দিয়ে দিই। এই মুহূর্তে যারা জেনারেল নিতে চাচ্ছেন আপনার শুধু আকাশচুম্বী প্রাইস, তো আকাশচুম্বী প্রাইস হলো এখন জেনারেল যারা নিতে অনলি ফর এসি একদম ফিটিং সহকারে আমি রাখবো হচ্ছে আপনার থেকে 88,000 টাকা জেনারেলটা, নন ইনভার্টারটা। ইনভার্টার প্রোডাক্ট নাই, কারণ নন ইনভার্টারটা আমি 88,000 টাকা, যার দাম হচ্ছে 1,10,000 টাকা দাম। আমি এখন বর্তমান রাখতেছি 88,000 টাকা রাখবো কিন্তু এটা জেনারেলটা। আর 2 টনটা রাখবো হচ্ছে 1,02,000 টাকা আপনার জেনারেল, 1,02,000 টাকা রাখবো আপনার। এই মোটামুটি আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। ইনশাল্লাহ যারা নিতে আছেন ভাই, আবারও বলতে কোনো কিছুই নিজের হাতে না, কারণ কোম্পানিগুলো আমাদের না, কোম্পানিগুলো বাইরে। আর দেশের যে অবস্থা এখন আপনারা সবাই জানেন, এলসি করা, ডলার ক্রাইসিস, দেশের তাপমাত্রা অনেক বেশি, সবকিছু মিলে এসিতে কিন্তু অনেক চাপ, অনেক চাপ, অনেক। আর সবচেয়ে বড় কথা বলতে কি মুকুট ভাই, আমি একটা জিনিস বারবারই বলতেছি, কেন সবচেয়ে বড় মানুষের যেমন একটু ওয়েদার ঠান্ডা থাকলে মনে করে কি দেশের ঠান্ডা হয়ে গেছে, আমাদের বাংলাদেশে বর্তমান যে টেম্পারেচারটা অলমোস্ট ডে বাই ডে কিন্তু বাড়বে, কিন্তু সেটা কিন্তু আমি অলমোস্ট কিন্তু জানুয়ারির ভিডিওতেও বলছি, কিন্তু ফেব্রুয়ারি ভিডিওতেও বলছি, কিন্তু সেটা কিন্তু অলমোস্ট কিন্তু রোজার সময় কিন্তু কাজে লাগছে। কিন্তু এখন কাস্টমার আমাকে ভুল বুঝতে পারে, উনি মাল দিতে পারলো না, উনি ভিডিও দিছে মাল, আমি কেমনে দিতে পারবো বলেন? এটা কি আমার কোনো ফ্যাক্টরি? আমি কোম্পানিতে মাল নিয়েছি 1000 পিস, আমি চিন্তা করবো 1000 পিস প্রোডাক্ট আমি 1 মাসের মধ্যে আমি সেল করবো, একটা আমার টার্গেট থাকে। এই প্রোডাক্ট যদি আমার 15 দিনে শেষ হয়ে যায়, আমি তখন কি করবো? আমার তো করা হাত কিছু থাকে না। হ্যাঁ, সেই জন্য আমি বলি, সবাইকে বলি কি শুরু থেকে আপনার নেওয়া শুরু করে, লাগানোটাও সুন্দর মতন হবে, ফিটিংসটাও খুব সুন্দর মতন হবে, প্রাইসটাও আপনারা রিজনেবল পাচ্ছেন। এখন বর্তমান যে প্রাইসগুলো আপনাদেরকে দিয়েছি, এটা হচ্ছে সবচেয়ে একটা বেস্ট প্রাইস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সঠিক একটা জায়গার থেকে প্রোডাক্ট কিনবেন। গুড বাই, এখানে আপনি দেখেন সবচেয়ে বড় কথা, সঠিক একটা জায়গা থেকে প্রোডাক্ট কিনতে হবে আপনার। এটা না, এটা দেখানো হচ্ছে কি, আমি বলি কাস্টমার কিন্তু অনেকে কিন্তু হ্যারাসমেন্ট হয়, অনেকে দেখা হলে কি বলে কি, আপনার দেখা হলে কি নর্মাল দোকান থেকে প্রোডাক্ট কেনার ঠিক মতো সার্ভিস না পারে, তখন বলে কি এই প্রোডাক্টটা ভালো না, এই প্রোডাক্টটা ভালো না, এই প্রোডাক্টটা কেনা যাবে না, সার্ভিস দিচ্ছে। তো সার্ভিসটা আপনি দুজি মেন জায়গার থেকে না কিনে, দুজি কোনো সাব ডিলার থেকে কিনেন, সেও আপনাকে ওয়ারেন্টি কার্ড দিচ্ছে, কিন্তু তার কথাটা কোম্পানি যতটুকু গ্রহণযোগ্য করবে না, আমার কথা তার চেয়ে বেশি গ্রহণযোগ্য করবে কোম্পানির। তো আমি তো রেজিস্ট্রেশন করার ডিলারশিপ, তো আমি যখন একটা ফোন দেবো আমার কাজটা তো আগে হবে, তাই না? সোজা বাংলায় বললি ভাই, বড় পার্টি বড় বেশি মাল বেচে, এই কারণে কোম্পানি এর সুযোগ সুবিধা একটু বেশি দেয়, বুঝলেন? তারপরে মিডিয়ার একটা অফার দিচ্ছি, মিডিয়াও নিতে পারেন এখন, কিন্তু মিডিয়া তো আপনাকে অফার দেয়নি। যারা মিডিয়া নিতে চাচ্ছেন এই মুহূর্তে, মিডিয়ার 1.5 টনটা নিতে পারেন, মিডিয়া 1.5 টনটা দেখতে পারেন। তো মিডিয়া এই মুহূর্তে যারা নিচ্ছে, মিডিয়ার জন্য রাখবো হচ্ছে 47,000 টাকা রাখবো 1.5 টন। এটাও সেম ফিটিংস, অ্যাঙ্গেল, ডেলিভারি, নন ইনভার্টারটা এটা রাখবো 47,000 টাকা। আর 1 টন রাখবো হচ্ছে আপনার 36,000 টাকা, আর 2 টন রাখবো হচ্ছে 58,000 টাকা। 58,000 টাকা। হ্যাঁ, এগুলা হচ্ছে কি মিডিয়ার হচ্ছে কি আপনার ফিটিংস, অ্যাঙ্গেল, ডেলিভারি সহকারে, কিন্তু ঠিক আছে। অলমোস্ট আপনার আটটা জিনিস, সবচেয়ে বড় কথা হায়ার বলেন, এগুলোর মধ্যে সবগুলোতে 32 গ্যাস। আর প্রোডাক্ট যতটুকু আছে আপনি ভিডিও করে কাস্টমারকে দ্রুত, যেমন কাস্টমার এসে প্রোডাক্টগুলো যেমন নিয়ে যায় মতন। আর শার্পও আছে কিছু না, শার্পের নন ইনভার্টার নেই, নন ইনভার্টার প্রোডাক্ট ইনভার্টার কিছু প্রোডাক্ট দেওয়া যাবে, কিন্তু নন ইনভার্টার প্রোডাক্ট নাই, অল্প। ওটা দিয়ে অফার দিতে পারবো না, ওটা দিয়ে অফার দিতে পারবো না। কেন আমি শুধু কাস্টমারকে একটা হরেনের মধ্যে ফেলাইয়া দাম বেশি নেওয়া, সেই সিস্টেম তো আমার নাই। আপনি এইটুক বলেন, বাংলাদেশে যা দাম আছে সবাই যা রাখবে তার থেকে কিছু না হলে 500-1000 টাকা কম পাবে। আপনি এটা তো একদম 100% চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, একদম বাংলাদেশের সব জায়গার মধ্যে আগে প্রোডাক্ট দেখবেন, ভিডিও দেখবেন, সব দাম শুনবেন, সব প্যাকেজের সম্বন্ধে আগে আইডিয়া নেবেন। ভাই আমাকে টোটালি কমপ্লিটলি কত টাকায় আমার বাসায় প্রোডাক্টটা দিবেন, সেই জিনিসটা জানার পরে তারপরে কিন্তু আপনি আমাকে ফোন দিতে পারেন। ওর মধ্যে 500-1000 টাকা যদি কম না পাই, তাহলে আমার থেকে নেওয়ার দরকার নাই। আর আমার প্রতিষ্ঠান এখানে দুইটা আছে, একটা সপ্তর্ষি ইলেকট্রনিক্স আর একটা ইলেকট্রো গার্ড। দুটোর মধ্যে একই প্রাইস পাবো আপনার আল্লাহর রহমতে। দুটোর মধ্যে ফোন দিলে দুটোর মধ্যে পাবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না আপনার। ভাই ভালো থাকেন। হ্যাঁ, আমি তো ভালো থাকবো। আর ফ্রিজ লাগবে? হ্যাঁ, ফ্রিজ কুরবানি আসতেছে। আচ্ছা, ফ্রিজের জন্য, আচ্ছা ফ্রিজের জন্য ফ্রিজের অফার নেই, তারপর ফ্রিজের অফার দেবো না, কারণ একটা কাস্টমার তো চাই 2-4-5,000 টাকা কমের জন্য হচ্ছে আপনার হচ্ছে কি অফারটা চাই। তো আমি ফ্রিজের অফারটা নিই, অফারটা নেওয়ার পর আমি দেবো। আর এখন অবশ্যই তারা দেবো। আর মফস্বলে কিন্তু প্রচুর গরম, প্রবাসী যারা ভাইরা আছে, দেশের যারা আছে, দেশের বাইরে যারা আছে, সবাইকে আমি একদম প্রথমে সরি বলতেছি। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটার জন্য আমি ক্ষমা
আছে এনেছি কেন এই যে এপ্রিল মাসে যে একটা সমস্যা হয়েছে আমার দোকান অলরেডি টোটাল দোকান বন্ধ রাখতে হয়েছে সুমন ভাইয়ের তৈরি করা না আমার তৈরি করা না তো আমি চেষ্টা করবো 100% আপনাদেরকে জেনুইন প্রোডাক্টটা দেওয়ার জন্য তো নিশ্চিত থাকবেন প্রোডাক্ট কখনো যদি উল্টা পাল্টা হয় আমার কাছ থেকে টাকাটা এসে নিয়ে চলে যাবেন আর আমি যখন যে প্রোডাক্টের সম্বন্ধে বলবো এই প্রোডাক্টটা ভালো অবশ্যই এটা 100% ভালো হইতে হবে না হলে আপনি টাকা এসে ব্যাগ নিয়ে চলে যেতে পারবেন না কোনো সমস্যা নেই তো যাক আপনারা সবাই ভালো থেকে আর আল্লাহ হাফেজ